আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ব্যাক টু মাই চ্যানেল কুকিং এন্ড লাইফে। সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, পিৎজার রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন ঠিক রেস্টুরেন্টের মতো মজাদার এই পিৎজার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেকটাই ভালো লাগবে। দেখতে যেমনটাও সুন্দর, খেতেও তেমনটাই মজা। আশা করি রেসিপিটি পুরোটি দেখে নেবেন। চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নিই, কীভাবে এই মজাদার পিৎজার রেসিপিটি খুব সহজে বানিয়ে ফেলি। তো এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তো 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এখন হাফ চামচের মতন ইস্ট দিয়ে দিব। স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। এখন অল্প অল্প পানি দিয়ে একটু ডোটা বানিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প পানি দিয়ে মেখে নিব আমি। আবার একটু পানি দিয়ে দিচ্ছি। দুই তিন মিনিট একটু মেখে ভালোভাবে ডোটা বানিয়ে নেবেন। খুব একটা নরম হবে না, যেরকম রুটি পরোটা বানাই আমরা ঠিক সে তেমনটাই বানিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন। তো এখন আমি কিছুক্ষণ রেখে দেব, 5 থেকে 6 মিনিট। তো এখানে দেখতে পাচ্ছেন চিকেন নিয়েছি। অনেক সময় রান্না করা চিকেন থাকে, তো সেখান থেকে 2-3 টুকরা চিকেন নিয়ে নেবেন। তো এখানে আমি 3 পিস টুকরা নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ভেঙে নিব। তো হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিলাম। তো এখন 5 মিনিট হয়ে গেছে। তো আবার একটু হাত দিয়ে একটু মেখে নিব ডোটা। অনেকটাই সফট হয়ে গেছে। একটু মেখে এখন বড় করে একটা রুটি বেলে নিব। সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন একটু বড় করে রুটি বেলে নিচ্ছি। তো রুটি কিন্তু খুব একটা পাতলা বা মোটাও হবে না। তো বানানো হয়ে গেছে। তো এখানে একটা ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিব। প্রায় হাফ চামচের মতো তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম ফ্রাই প্যানটা। তো এখন এই ফ্রাই প্যানের মধ্যে রুটিটা দিয়ে দিব। তো বেলে রাখা রুটিটা এখন দিয়ে দিচ্ছি। এখন 4-5টা একটু মুড়িয়ে নিব হাত দিয়ে। দেখতে পাচ্ছেন কিভাবে মুড়িয়ে নিচ্ছি। ঠিক এভাবে মুড়িয়ে নেবেন। একটু গোল করে নেবেন, তেরা বাঁকা যেন না হয়, একটু খেয়াল করবেন।
হাত দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে খুলে না যায়। তো হাত দিয়ে একটু চেপে দেবেন এভাবে। তো এখন একটা কাঁটার চামচ নিয়ে নিচ্ছি। তো মাঝখানটা একটু ছিদ্র করে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে, যাতে ফুলে না যায় মাঝখানটা। এভাবে ছিদ্র করে দিবেন। তো এখন আমি 1 প্যাকেট সস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 2 প্যাকেটও দিয়ে দিতে পারেন। তো আমি 1 প্যাকেট দিয়ে বানিয়ে দেখাচ্ছি। প্যাকেটটা ছিঁড়ে এখন আমি সসটা দিয়ে দিব। এখন একটা চামচ দিয়ে ভালো করে মেখে নিব। এভাবে একটু মেখে নেবেন, বা ব্রাশ দিয়ে কিন্তু মেখে নিতে পারেন। তো এখন আমি ছিঁড়ে রাখা মাংসগুলি দিয়ে দিচ্ছি, চিকেনগুলি। তো চিকেনগুলি দিয়ে দিচ্ছি এভাবে, দেখতে পাচ্ছেন ছিটি ছিটি একটু দিয়ে দিবেন ফাঁকা ফাঁকা করে। একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। এখন আমি কয়েকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কেটে রাখা ছোট করে পেঁয়াজের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। 4-5টা একটু সাজিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজ, এখন আমি পনির দিয়ে দিব। 1 কাপ পরিমাণ পনির এখানে আমি দিয়ে দিব। পনিরটাকে একটু চিকন করে কেটে নিয়েছি। এখন ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব। আর এখানে আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু সাজে। এর উপরে আমি পনিরটা দিয়ে দেব। এখন পনিরটা দিয়ে দিচ্ছি। চার পাঁচটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। তো হয়ে গেলে এখন ফ্রাই প্যানটা আমি চুলাটা অন করে দিব। তো ছিদ্রটা বন্ধ করে দিব ঢাকনার। তো এখন আমি 15 মিনিট অপেক্ষা করব। আর 2 মিনিট চুলার জালটা কিন্তু হাই হিটে থাকবে। তারপর আমি চুলার জালটা মিডিয়াম আছে লো করে দিব। লো আছে 15 মিনিট অপেক্ষা করব। তো এখন 15 মিনিট অপেক্ষা করছি। তো 15 মিনিট হয়ে গেছে। এখন চুলা জালটা বন্ধ করে দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো। ঢাকনাটা খুলে নিলাম। এখন নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল পিৎজা। খুব সহজে অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম।
আশা করি আজকে পিৎজার রেসিপিটা আপনাদের অনেকটাই ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখে নেবেন। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন মজার মজার রেসিপির জন্য। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।